বাকেট বাকেট মেরে সেলটা উসারে ঘুরো। এই এক বাকেট দিন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মিডিয়া ট্র্যাক্টর চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি আনকমন কোম্পানির বা আনকমন মডেলের গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের মাঝে কোনো ট্র্যাক্টরের ভিডিও নিয়ে উপস্থিত হই নাই। আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে বা টাইটেলে দেখতে পারতেছেন এবং থাম্বনেলেও দেখতে পারতেছেন আপনাদের জন্য আজকে কী নিয়ে এসেছি। তবুও বলি ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি এক্সকাভেটর বা ভেকুর বিক্রয়ের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের মাঝে একটি 5 গাড়ির ভিডিও নিয়ে এসেছি। আজকের গাড়িটির কোম্পানির নাম সুমিটুমু ব্র্যান্ডের একটি গাড়ি। গাড়িটি 5 বাকেট বা 5 গাড়ি বলে। গাড়িটি সেমি অটো গাড়ি ভিউয়ার্স। গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের অবশ্যই কষ্ট করে লোকেশনে এসে দেখে শুনে বুঝে গাড়িটি নিতে হবে। গাড়িটির লোকেশন মাগুরা জেলা, মাগুরা শালিখা উপজেলায় রয়েছে। আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে মালিকের নাম্বার দিয়ে দিব। আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে দেখে শুনে বুঝে ভিউয়ার্স নিতে পারবেন। ভিউয়ার্স, আমি গাড়িটির বিস্তারিত জানিয়ে দিতেছি, আপনারা একটু কষ্ট করে মনোযোগ সহকারে গাড়ির বিস্তারিত শুনুন। গাড়িটি সুমিটোমো ব্র্যান্ডের একটি গাড়ি। গাড়িটি 5 গাড়ি, সেমি অটো একটি গাড়ি। গাড়িটি আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, রানিং গাড়ি। তবে ভিউয়ার্স, গাড়িটিতে হালকা কিছু পরিমাণে কাজ রয়েছে। প্রথম কাজ, গাড়িটি তুলনামূলকভাবে একটু ডিজেল বা তেল বেশি খাইতেছে। আপনারা নিয়ে গাড়িটির ফুয়েল পাম্প বা ডিজেল পাম্পের কাজ করানো লাগতে পারে। আর দ্বিতীয়ত কাজ, গাড়িটির বাকেটের যে বুশ রয়েছে, বাকেটের পিন বুশের কাজ করানো লাগবে। আর 3 নাম্বার কাজ, গাড়িটি নিলে আপনারা ফুলভাবে রং করাতে হবে। আর না চাইলে আপনারা রং করা ছাড়া এভাবেও ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়িটি মাত্র 9 মাস আগে বাংলাদেশে ইম্পোর্ট করা বা চট্টগ্রাম থেকে কিনা হয়েছিল। কারণ ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানেন এই গাড়িগুলো বাংলাদেশে পুরাতন বা রিকন্ডিশন হিসাবে আসে। তো 9 মাস আগে গাড়িটি রিকন্ডিশন অবস্থায় চট্টগ্রাম পোর্ট থেকে কেনা হয়েছিল। বর্তমানে গাড়িটি সব কিছু ফ্রেশ অবস্থায় রয়েছে। যে 3টে কাজ বললাম, এই 3টে কাজ ছাড়া। তো আপনারা অবশ্যই গাড়িটি নিতে গেলে একজন দক্ষ মেকানিক বা দক্ষ ড্রাইভার নিয়ে এসে দেখে শুনে বুঝে গাড়িটি নেবেন। আর ভিউয়ার্স, গাড়িটি নিতে গেলে অবশ্যই আপনারা গাড়ির সঙ্গে কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। আর আমাদের দায়িত্ব আপনাদের মাঝে
এইসব গাড়ি বিক্রয়ের ভিডিও উপস্থাপন করা, তবে আপনাদের দায়িত্ব দেখে শুনে বুঝে আপনারা গাড়িটি নিতে হবে। আমার কথা বলার মাঝে যদি কোনো কথা না বলে থাকি বা গাড়ির বিষয়ে আরও বেশি কিছু বিস্তারিত জানার দরকার হয় আপনাদের, তাহলে আপনারা একটু কষ্ট করে সরাসরি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার আছে, মালিকের নাম্বারে কথা বলে আপনারা গাড়ির বিষয়ে ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন। আর আমার কথা বলা শেষে আপনারা গাড়ির লাইভ সাউন্ড শুনতে পারবেন। আর ভিউয়ার্স, গাড়িটির ইঞ্জিনের সাউন্ড বা রানিং কাজ করার সাউন্ড অবশ্যই আপনারা শুনতে পারবেন পুরো ভিডিওটি দেখলে। আপনারা হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন গাড়িটির দাম। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হইতেছে 17 লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, এই গাড়িটির দাম চাওয়া হইতেছে 17 লক্ষ টাকা। আর ভিউয়ার্স, এই গাড়িটি বিক্রি করার কারণ 3 মালিক মিলায়া শেয়ারে গাড়িটি কিনেছিল, তাদের বর্তমানে মালিকের ভিতরে ঝামেলা হওয়ার কারণে গাড়িটি বিক্রয় করে দিবে। তো আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন। আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ভিউয়ার্স, আপনাদের পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাকেট বাকেট মেরে সেন্ট হাউসে রে গুরু